শরৎচন্দ্রের কবিতা সাবানদানি। মাকে আমি ছোটবেলা থেকে সাদা শাড়ি পরতে দেখি। আমার জন্মের 8 মাস পরে হঠাৎই আমার বাবা চোখ বুঝেছিলেন। সেই থেকে মা মানে সাদা শাড়ি, মা মানে শিরা ওঠা হাতে দুগাছা ব্রোঞ্জের চুড়ি, ফাঁকা কপাল, ধুধু শিখে দু চোখে জুড়ে বিকেল, শুধু বিকেল। মার একটা বাক্স ছিল, এটাই সেকেলের ট্রাঙ্ক। মাঝে মাঝে মা যখন খুলতো বাক্সটা, ছপ করে ন্যাপথলিনের গন্ধ উঠে আসতো ভেতর থেকে। আমি জোর করে এটা সেটা নাড়াচাড়া করে দেখতাম। কি সুন্দর একটা সিঁদুরের কৌটো। মা বলতো, খুকি তোর বিয়ের সময় তোকে দেবো এটা। কি সুন্দর ঝলমল একটা বেনারসি। মা বলতো, খুকি তোর বিয়ে হলে তখন তোকে দেব। কি দারুণ দেখতে একটা সাবানের কেস। মা বলতো, এটা তোর বাবার। এই বলে মা হঠাৎই আনমনা হয়ে পড়ত। সাবানের কেসটা হাতে নিয়ে চুপ করে কি যেন ভাবতো মা। আমি জিজ্ঞেস করতাম, এটা দেবে মা, এটা? মা হঠাৎ সম্বিত ফিরে পেয়ে দীর্ঘশ্বাস ফিরে বলতো, হ্যাঁ হ্যাঁ মা, হে আর আমি রেখে কি করবো, তোকে দিয়ে দেব। 51 কাকা জ্যাঠার সংসারে চোখের জলে মায়ের দিন কাটত। লাঞ্ছনা, গঞ্জনা, অপমান এসব দিয়ে ভাত মাখত মা। আমার সাদা শাড়ির মা, আমার ফাঁকা কপালে ধুধু শীতের মা, চোখের চাওয়ায় আসছে বৃষ্টি জড়িয়ে থাকা বিকেলে নিয়ে মা, আমার মা। হঠাৎই মাঝে মধ্যে স্বর্গলাভ হয়। আমারও বিয়ে হলো, ভালো ঘর, ভালো বর। মামারা এসে দাঁড়িয়েছিল। কাকা জ্যাঠারা যে যার মতো বাড়ি করে দূরে চলে গিয়েছিল অনেক আগে। বিয়ের সময় সেলাই করে সংসার চালাতো আমার মা। আমায় ট্রাকে সব কিছু দিয়ে দিয়েছিল, শুধু ওই সাবানদানিটা ছাড়া। আমিও চাইনি। একলা ঘরের ছোট্ট তাকে চোখের সামনেই রেখে দিয়েছিল মা সাবানের সেই সুন্দর কেসটা। পাশে মা ঠাকুরের আসন। জামাই ষষ্ঠীর দিন দুপুরে বেদম খাওয়া দাওয়া শেষে খাটের উপর আধশোয়া হয়ে আরাম করে জমিয়ে সিগারেট খাচ্ছিল আমার বর। আমি আর মা রান্নাঘরে গল্প করছিলাম। হঠাৎ ঘরে ঢুকে দেখি সাবানদানিটাকে অ্যাশট্রে বানিয়ে তাতে ছাই ফেলেছিল। আমি চকিতে ওর কাছে গেলাম, চিৎকার করে উঠলাম, হে কি করেছো তুমি? ও অবাক হয়ে তাকিয়ে রইল আমার দিকে। মা ঘরে ঢুকে বলল, কি হয়েছে, আমার চিৎকার করছিস কেন? তারপরে দেখলো পুরো দৃশ্যটা। আমার সাদা শাড়ির মা, আমার ফাঁকা কপাল ধুধু শীতের মা, দু চোখ জোড়া হু হু বিকেলে নিয়ে মা ভালো করে দেখলো অনেকক্ষণ ধরে। তারপর বলল, ও মা, এত বকাবকির কি আছে, যা ওরকম করতে নেই। সাবানদানিটা এবার তুই নিয়ে যাস খুকি, ওটা তো তোকে দেবার কথা ছিল।